গল্প পাঠ করছি হুমায়ুন আজাদের মধুর মতো ভাত আমার কোনো দিন ক্ষুধা লাগেনি ভাতের স্বাদ আমি কোনো দিন পাইনি ঠিক মতো আমি বলতে পারবো না কেমন তৃপ্তি পাওয়া যায় পানি খেলে কেননা আমার কোনো দিন প্রকৃত ক্ষুধা পাইনি পিপাসা লাগেনি চাইলেই তো আমি পেয়েছি আকাশ ভরা তারার মতো থালা ভরা ভাত রোদের মতো ঝোল পিঠের মতো মাছ পেয়েছি ঘন জ্যোৎস্নার মতো দুধ দিন তো পালাতে চেষ্টা করেছি ওই খাওয়া খাওয়ি থেকে রেহাই পাইনি বসতেই হয়েছে পিড়িতে তাই আমি সত্যি ভাত মাছ মাংস পানির প্রকৃত স্বাদ জানি না কিন্তু জানতো আমাদের বাড়ির কাজের ছেলে যাকে বলা হতো চাকর মতলে সবাই ডাকতো ওকে মতলা সে আমাকে বলতো ভাত খাইতে লাগে মধুর মতন তার জুটত সাধারণ পান্তা ভাত খেত সে পেঁয়াজ ভর্তা আর বোম্বাই মরিচ দিয়ে সে যখন তার বড় টিনে থালাটিতে মাখাতো পেঁয়াজ ভর্তা তখন সর্ষের তেল রঙের মতো জড়িয়ে যেত তার আঙুল বড় বড় মুঠো করে মুখে দিত ভাত আর খেত শব্দ করে ওই শব্দ শুনেই বোঝা যেত সে পান্তা ভাত নয় এমাত্র চাক ভেঙে আনা মধু খাচ্ছে অমন মধু খেত আমাদের গ্রামের অধিকাংশ লোক জানতো তারা ক্ষুধা কাকে বলে ক্ষুদা আর খাদ্যের স্বাদ জানতো না শুধু কয়েক ঘর মানুষ মাঝি বাড়ির লোকেরা জানতো না আমরা জানতাম না উকিল বাড়ির লোকেরা জানত না জানতো না আরো কয়েক ঘর বাকি সবাই জানতো ক্ষুধা সনের ঘরের আগুনের চেয়ে ভয়ঙ্কর ভাত মধুর মতো মধুর আর পুকুরের পানির চেয়েও ঠান্ডা আমাদের দেশটি চির গরিব দেশ চিরকাল এদেশের মানুষের অধিকাংশ না খেয়ে ও প্রায় না খেয়েই থেকেছে বইতে পড়েছি এদেশ সোনার এদেশের গোলা ভরা ধান আর গলা ভরা গান চারপাশে দেখেছি পেট ভরা ক্ষুদা আর গলা ভরা কান্না যেমন আমাদের বাড়িতে এসে ওটার নিচে বসে কাঁদতে দাগা আর তার বড় ভাই ছিটা ওদের পুরো নাম কেউ জানে না ছিল তাঁরা তাঁতি সবাই বলতো জোলা আমাদের গ্রামে জোলা বাড়ি ছিল গ্রামের সবচেয়ে দক্ষিণে কয়েকটি হাটিতে বা পাড়ায় বাস করতো তারা কাপড় কেউ কেউ কিন্তু অনেকেই কৃতদাসের মতো কাজ করতো কামলা খাটত ধনীদের বাড়িতে দাগা আর ছিটার তাঁত ছিল না তাই কামলা খাটত তারা প্রতিদিন কাজ জুটত না তাদের বিশেষ করে বড় ভাই ছিটার কাজ জুটত না মাঝে মাঝেই তাদের দুজনেরই সংসার ছিল খুব বড় আট নজন মানুষ তাদের প্রত্যেকের পরিবারে ছিটার খুব বদনাম ছিল যে সে খুব খায় নাকি সে খেয়ে ফেলে দুশের চালের ভাত মাছ না থাকলেও কিছু আসে যায় না তার পোড়া মরিচ আর লবণ দিয়ে কয়েক মিনিটের মধ্যেই সে শেষ করে দেয় ভাতের স্তূপ আমি তার খাওয়া দেখেছি মনে হয়েছে যেন ভাত নয় সে মুঠো ভরে মুখে তুলে দিচ্ছে হিরে পান্না মণি মানিক্য তার আলো বেরিয়ে আসছে তার চোখ মুখ থেকে চির আকালের দেশে সেবার দেখা দিল বেশি আকাল দুপুর এলেই ছিটা এসে বসত আমাদের রান্নাঘরের পীরের পাশে ভাত সে চায় না কেননা চালের অনেক দাম সে চায় একটু ফ্যান আমাদের বাড়ির ফ্যানটুকুর প্রতি তার বিশেষ লোভ ঢেকিতে ভানা বড়দানের দানের লালচে ফ্যানের নাকি অমৃতের মতো স্বাদ পাশের বাড়ির আতপ চালের সাদা ফ্যানের কোনো স্বাদ নেই তার হাতে থাকতো একটা মাটির পাত্র খোড়া মা তার খোড়ায় ঢেলে দিত ঘন লালা ফ্যান এবং ইচ্ছে করে ফ্যানের সাথে পড়তে দিত মুঠোখানিক ভাত যে পাত্রটিতে ফ্যান গালানো হতো তার নাম খাদা ওই খাদা থেকে যখন রঙিন ফ্যান গোল গোল করে ঝরতো তার খোড়ায় তখন নিথর হয়ে তাকিয়ে থাকতো সে দু একটা ভাত পড়লেই চকচক করে উঠতো তার বসে যাওয়ার চোখ সে নুন ছড়িয়ে শুরু শুরুত করে ফ্যান খেত আর বলতো এ কালা গায়ের দুধ না হইলে মইরাই যাইতাম ফ্যান হচ্ছে কালো গরুর দুধ ভাত রাদার পাতিলের তলাটা কালো তাই পাতিলকে ডাকতো কালো গায়ে আর ফ্যান হচ্ছে তার দুধ কবিরাই তো কথা বলে এমন উপমা রূপক সাজিয়ে খুদার মধ্যেও কেন সে কথাকে সাজিয়ে দিত পাশের বাড়ির বুদুর বুড়ো দাদিবে তো বেঁচেছিলেন শুধু চিংড়ি মাছের বড়া খেয়ে তখন তার বয়স হয়তো সত্তর চুল সাদা হয়ে গেছে সব কোনো মতো হাঁটতে পারেন নিজের সাথে আর কাকির সাথে আর বেড়ালের সাথে সারাক্ষণ ঝগড়া করে বেঁচেছিলেন তিনি তার নাতিরা দর্জির কাজ করত দিনাজপুরে পাঁচ দশ টাকা পাঠাত ছ মাস দশ মার পর পর তিনি কৃষ্ণচূড়া মরিচ বেঁচতেন গাছির কাছে রস বেঁচতেন তেঁতুল বেঁচতেন কোনো মতে বেঁচে থাকতেন মা কোনো কোনো দিন পাঠিয়ে দিত ভাত আর মাছ তার ছিল একটি জালি পুরনো কাপড়ের চার কোনার টুকরো দিয়ে বানানো হয় জালি জালি দিয়ে ধরা হয় গুঁড়ো চিংড়ি তিনি জালিটিকে তার ঘাটে খুব যত্নে পেতে মাঝখানে ছড়িয়ে দিতেন কুঁড়োর দলা কুঁড়ো খাওয়ার লোভে জালিতে এসে জমত ছোট ছোট চিংড়ি ইচা মাছ দু একটি পুটি বা ট্যাংরাও পড়তো তিনি কিছুক্ষণ পর পর জালি উঠিয়ে একটি পেতলের লোটায় জমাতেন চিংড়ি মাছ চিংড়ি মাছ বেটে বানাতেন বড়া ওই বড়া খেয়েই তো তিনি বেঁচে থাকতেন দিনের পর দিন ভাত রাখতেন সপ্তাহে এক দুদিন প্রতিদিন রাতলে তো আর তার চাল ফুরিয়ে যাবে আমরা যদি ভাতের কথা জিজ্ঞেস করতাম তিনি বলতেন ভাত খাইতে পারি না রে দাদা গলায় ঠ্যাকে ভাত তার গলায় সত্যি আটকাত ভাত ফেরে ছক করে উঠত তার চোখ মুখ ভাত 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 চারদিকে শুনেছি ভাত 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 এই তো বাংলার চিরকালের পাখির গান নদীর গান বনের গান রাখালের গান চাষির গান বাউলের গান গ্রামের গান শহরের গান সবুজ চারা গাছের মতো কিশোরের গান পাতা ঝরা শুকনো গাছের মতো গুঁড়োর গান ভাত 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 আমাদের গায়ের কয়েকটি ঘর ছাড়া আর সবাই গাইত ওই একই গান ভাতের স্বপ্ন ছাড়া তাদের আর কোনো স্বপ্ন ছিল না আমাদের গায়ের অধিকাংশ লোক গোলাপ দেখেনি গ্রান চায়নি গোলাপের তারা দেখেনি কোনো চোখ ঝলসানুর নাচ কোনোদিনও দেখার স্বপ্নও দেখেনি কবিতা পড়েনি তারা কোনোদিন পড়ার কথা ভাবেনি কখনো তাদের বুক থেকে চোখের জলের মতো দীর্ঘশ্বাস বেরিয়ে আসেনি এ কথা ভেবে যে এই জীবনে তাদের একটি কবিতাও পড়া হলো না কেউ রাজা হতে চায়নি তারা জরির পোশাক পরে গোফ রেখে ধারণ হার তলোয়ার হাতে করে ফিরতে চায়নি কেউ তারা তারা চেয়েছে ভাত স্বপ্ন দেখেছে মধুর মতো তারার মতো চাঁদের মতো করি ফুলের মতো ভাতের আর ভাতের আর ভাতের জেগে উঠে দেখেছে সামনে পড়ে আছে শূন্য মাটির বাসন